হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাকিরা পূর্ণিমা, ডাইরেকশন অফ ট্রাভেলিং। কতক্ষণ ধরে আমরা দাঁড়া করে রাখছেন? এই পর্যন্তই আজকে ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাকিরা পূর্ণিমা ফ্রম ডাইরেকশন অফ ট্রাভেলিং। আজকে আমি যাব 7 নম্বরে ফুচকা খেতে। হঠাৎ করে মনে পড়লো যে ফুচকা খাই, তাই 7 নম্বর আসছি। আর আমার সাথে আমার একটা ফ্রেন্ড যাবে, তার জন্য দাঁড়ায় আছি। তো ও আসলেই যাওয়া হবে। এতদিন শিখছিলাম তাই ভিডিও আপলোড করতে পারিনি, এখন থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব। আমার ফ্রেন্ড আসছে, তারপর আমরা যাব। তো আসুক, আমি অপেক্ষা করি। A few minutes later. কতক্ষণ আমাকে দাঁড়া করে রেখে মাত্র আসছে। আপনার কি অবস্থা? আপনি চাইছেন অনেক তাড়াতাড়ি, কি বলুন, কতক্ষণ ধরে আমরা দাঁড়া করে রাখছেন। চলো যাওয়া যাক। হাই হাই। আজকে সেম সেম শাকিরা আমি। আমরা এখন যাইতেছি, যাওয়ার ওই জায়গায় যায়, তারপর ভিডিও। Minutes later. উত্তর হাই স্কুলের সাথেই এই মামার দোকানটা, এই ফুচকার দোকান আমি বেশি খাই আর এটা আমার জন্য বেস্ট। সাত নাম্বার ফুচকাতে মাস্ট বি বোম্বাই না হলে হয় না আমার। আর মানে বোম্বাইটা দেওয়ার কারণেই ফুচকাটা আরও বেশি মজা লাগে, তাই আমি মাস্ট বি বোম্বাইটা দেওয়া হয়। আমি কাঁচা পেঁয়াজ খাই না, তাই আমার ফুচকাতে কাঁচা পেঁয়াজ দেওয়া হয় নাই। এমনিতে নর্মাল ছিল আমারটা, শুধু বোম্বাই দেওয়া হয়েছিল এই। আর মশলা টশলা দেওয়ার কারণেই আমার ফুচকাটা ঠিকঠাক।
মজা লাগতেছে। Seconds later. আমাদের খাওয়া শেষ আর ফুচকাটাও মজা ছিল, তো এখন আমরা যাব লেবুর শরবত খেতে। যাওয়া যাক। Much later. এই মামার দোকানটা উত্তরা হাই স্কুলের সাথেই, আর এই মামার এই শরবতটা খুবই মজা, অনেক মজা এই শরবতটা। আর এই জায়গায় শুধু এই লেবুর শরবত না, আরও অনেক ধরনের শরবত পাওয়া যায়, পেঁপের শরবতও পাওয়া যায়, আর হচ্ছে এই জায়গায় কোল্ড কফি পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়। শরবতটা খুবই মজা ছিল, আর এটা খাওয়ার পর অনেক শান্তি লাগতেছিল। এই সেই শরবত, এটা চাপের বদলে 45 টাকা, আর এটা 20 টাকা। A few minutes later. এই সেই আচারের দোকানে আচারটা খুবই মজা, আর এই আচারটা সবসময় এই জায়গায় থাকে, আর এই আচারের দোকানটা অনেক পুরানো। আর এটা আপনাদের আমি দেখাই কিভাবে তৈরি করে, তো দেখা যাক। এই আচারের মধ্যে বোম্বাই দিলে খুবই মজা লাগে, মানে টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, তাই আমি এই আচারেও বোম্বাই মরিচটা দিই। মাঝের যে মামাটা, তারই এই দোকান, তারই স্পেশাল এই আচারটা ওনার তৈরি খুবই মজা লাগে।
আচারটা দেখতে অনেক ইয়াম্মি লাগতেছে, মনে হইতেছে একটু ঝাল ঝাল হইব, কারণ আমি এক্সট্রা আরও বোম্বাই দিছি। এই সেই আচার, আচারটা খুবই দেখতে অনেক yummy লাগছে। এই আচারটার মধ্যে পেয়ারা দেওয়া, বড়ি দেওয়া, এমনিতে বড়ি আচারও দেওয়া, আর অনেক কিছু দেখলাম মশলা টশলা দিয়ে এটা বানানো হয়েছে, এই কারণে এটা খেতে এতটা মজা। Few moments later. এখন এতক্ষণ তো আমরা ফুচকা খাইছি, আচার খাইছি, শরবত খাইছি। এখন হোকটা একটু ভিন্ন কিছু, তো আমরা এখন যাবো আলু ভাজি খেতে। তো আপনাদের আমি দেখাই। সাত নম্বর আসলে যাওয়ার পথেই আমরা এই আলু ভাজাটা খাই। আর এটা মানে মাছ যদি খাওয়া পরে যাওয়ার টাইমে, কারণ সব কিছু খাওয়ার পরে যাওয়ার পথে এটা পরে তখন খাই। এই আলু কাটার মেশিনটা উনি তৈরি করছেন, দেন এইভাবে আলু কেটে তারপর এই ভিন্ন কিছু তৈরি করার চেষ্টা করে। জিনিসটা দেখতে খুবই সুন্দর। আরও কাছে সহ্য হয় না। এইটার ফাইনাল লুক হচ্ছে এইটা। এটার উপরে জাস্ট একটু যে মশলা ছিটায় দেয় আর হচ্ছে সস দেয়। এটা খেতে একটু কিছুটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতোই লাগে। 10 seconds later. তো আমরা আলু ভাজি খেতে খেতে বাসায় যাবো আস্তে আস্তে। কেমন লাগে তোমার? অনেক অনেক। এটা তো এমনি আলুর পাগল, মানে সব কিছু খাওয়ার পর বাসায় ব্যাক করার সময় যদি আলু না হয় তাহলে আর বাসায় যাওয়ার দরকার নেই। তো আমরা আলু ভাজাটা খেতে খেতে বাসায় চলে যাবো, বাসার দিকে যেতেছি। তো আমরা যাই, টাটা, আল্লাহ হাফেজ। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ।